আজকে আমি আমার এই পূর্ণমালা ডেস্কটাকে ডেকোরেট করে এরকম একটা অ্যাস্থেটিক লুক দেওয়ার ট্রাই করব। সো হে গাইস, আমি নোহান আর আমি আমার এই টেবিলে আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও বানাই, বাট দিনে দিনে এটার অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে, তাই আজকে আমি এটাকে আপগ্রেড করব। তো এই যে বর্তমানে আমার টেবিলটা দেখতে ঠিক এরকম লাগছে। তো টেবিলের বাম সাইডে আছে একটা সফটলাইট বক্স, এটা আমি নিজেই বানাইছি। তোমরা যদি এটা টিউটোরিয়াল জানতে চাও তাহলে কমেন্ট করতে পারো। আর দেওয়ালে কিছু পিক্সেল আর্ট টানানো আছে, এগুলো আমি আমার আগের চ্যানেলে বানাতাম। তো সবার প্রথমে আমার টেবিলে থাকা সবকিছু সরিয়ে নেব। আর আমার টেবিলের উপরে কাজের জিনিসের চেয়ে ফালতু জিনিসই বেশি থাকে, মানে আমি যেগুলো দিয়ে আর্ট অ্যান্ড ক্রাফট করে সেগুলো দিয়ে না করে ফালতু আজাইরা জিনিস দিয়ে আর্ট অ্যান্ড ক্রাফট করবি। সবগুলো জিনিস সরানোর পর টেবিলটা দেখতে একদম খালি খালি লাগছে। এজন্য আমি বানাবো বিগ সাইজের একটা অর্গানাইজার। তো এই অর্গানাইজারের স্ট্রাকচারটা আমি আগেই বানিয়ে রাখছি, এজন্য আমি এটার ভিডিও করতে পারিনি। তোমরা এটা স্ট্রাকচারটা দেখলে ইজিলি বুঝে যাবো, আর যদি না বুঝো তাহলে কমেন্ট করতে পারো, আমি পরের ভিডিওতে এটা টিউটোরিয়াল দিব। তো এই অর্গানাইজারটা আমি যে কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি সেটা যেন না বোঝা যায়, তার জন্য এটা সাদা পেপার দিয়ে কভার করে দিব। আমার কাছে যদি কিচেন স্টিকার থাকতো তাহলে আমি ওটা দিয়ে লাগাতাম, কিন্তু আমি বেশি গরিব বলে ওই কিচেন স্টিকারটা কিনতে পারলাম না। তো এই যে অর্গানাইজারে পুরোটা সাদা পেপার দিয়ে কভার করা কমপ্লিট। তোমরা এই শব্দটা শুনে আবার অন্য কিছু ভেবো না, এটা আমার ফোনের মেসেজের শব্দ। এখন এই অর্গানাইজারে ড্রয়ার বানানোর জন্য আমি ব্যবহার করছি ফোনের বক্স। আর হ্যাঁ, এগুলো আমি আগেই বানিয়ে রাখছি, এগুলোরও আমি ভিডিও করতে পারিনি। আর এই ড্রয়ারটা বানাইছি আমি লেক্সাস বিস্কুটের বাক্স থেকে। তো এখন সব ড্রয়ার গুলো শেলফের ভিতরে ঢুকিয়ে দেবো। সবগুলো ড্রয়ার ঢুকানো হয়ে গেলে এই অর্গানাইজারটা আমার টেবিলের এক কোনায় রেখে দেবো। দেন আমি অফ ক্যামেরা এরকম দেখতে একটা শেলফ বানিয়েছিলাম, এই শেলফটা আমি আমার অর্গানাইজারের পাশে বসিয়ে দিব। আমি জানি যে তোমাদের অনেক রাগ করতেছে, কারণ আমি বেশিরভাগ অর্গানাইজারই অফ ক্যামেরায় বানাইছি। দেন আমি অফ ক্যামেরায় আরো একটা অর্গানাইজার বানাইছিলাম, এটা আমি আমার শেলফের নিচে বসিয়ে দিব। তো দেখতে দেখতে আমাদের একটা পার্সেলও চলে আসছে। এটা হলো RGB স্ট্রিপ লাইট। এটা নেওয়ার আমার অনেক দিন থেকেই শখ ছিল, ফাইনালি আজকে আমি এটা নিয়ে নিছি। এটার মধ্যে আছে একটা কন্ট্রোলার, একটা রিসিভার আর 16 ফিট RGB লাইট। রিসিভারের সাথে RGB লাইটটা কানেক্ট করে দিলেই এটা জ্বলে উঠবে। ও সরি, শুধু রিসিভারের সাথে RGB লাইট কানেক্ট করলেই জ্বলবে না, রিসিভারের সাথে চার্জারও কানেক্ট করতে হবে। এখানে তোমরা লাইটের সাথে অনেক রকমের ফিচার্স পেয়ে যাবা, যেমন ফ্ল্যাশ, ফেড, স্মুথ, রেড, গ্রিন, ব্লু, পার্পল, পিঙ্ক, ইয়েলো ইত্যাদি ইত্যাদি। দেওয়ালে লাগানোর জন্য এটার পেছনে ডাবল সেটের টেপও দেওয়া আছে। আমি এটা আমার টেবিলের উপর লাগিয়ে নিছি। আর হ্যাঁ, আমার কাছে এই লাইটটার দাম রাখছে 550 টাকা। তো এখানে আমার তৈরি করা ইজেল স্ট্যান্ডটা রেখে দিব। তোমরা যদি এটার ভিডিও না দেখে থাকো তাহলে গিয়ে দেখে আসো, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো। তো এখন একে একে আমার সবগুলো জিনিস অর্গানাইজ করে নেব। তো এখন আমরা বানাবো একটা অর্গানাইজার। এর জন্য আমি এতগুলো কার্ডবোর্ড আগে থেকেই কেটে রেখেছি। এখানে আমি প্রত্যেকটা কার্ডবোর্ডেরই মেজারমেন্ট দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট মারতে পারো। তো এখন সবগুলো কার্ডবোর্ডকে সাদা পেপার দিয়ে কভার করে দেবো। কভার করা হয়ে গেলে সবগুলোতে প্যাস্টেল ব্রাউন কালার অ্যাপ্লাই করে দেবো। আর তোমরা যদি নর্মাল ব্রাউন কালারের সাথে অনেকখানি সাদা কালার মিক্স করো তাহলেই প্যাস্টেল ব্রাউন কালার পেয়ে যাবো। তোমরা হয়তো এই অর্গানাইজারটা আগে এক জায়গায় দেখছো। হ্যাঁ, আমি এটা আর্টিস্টিক রিভাত ভাইয়ের থেকে ইন্সপায়ার হয়ে বানাইতেছি, সো তোমাদেরকে কষ্ট করে কপি বলতে হবে না। কালার করা হয়ে গেলে সবগুলো একসাথে রেফারেন্স অনুযায়ী অ্যাসেম্বল করে নেব। আর আমি এতটা গরিব যে আমার কাছে একটা গ্লু গানও নাই। তো এই যে আমাদের অর্গানাইজার রেডি। আর হ্যাঁ, কেউ যদি কপি বলতে ইচ্ছে করে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, তোমরা চাইলে ইজিলি বলতে পারো। আর হ্যাঁ, এটা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবো। তো এখন এই অর্গানাইজারটা আমার ইজেল স্ট্যান্ডের পাশে রেখে দেব। তো হে গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে একটু হলেও ভালো লাগছে। আর তোমরা যারা এই ভিডিওর পার্ট 2 চাও তারা অবশ্যই কমেন্ট করো। তো ভিডিও শেষ হওয়ার আগে কিছু অ্যাস্থেটিক ক্লিপ দেখে যাও।